হাট ছাড়ো দিশাত গ্যাদারিং আমিও ধরেছি তোমার মাইনা পিঠ দিয়ে তোমার এদিক করে দিবা বাছুরির দুধ খা কট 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 আরে বাবা গেঁদা খেলাইছিস যে মুখ একটা ছাড়তে চার একটা ধরতেছি দেখ ও তো এইভাবে হ্যাঁ দাঁড়া হ্যালো বুড়ো বয়সে লাফালাফি করতেছেন কেন আয় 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 হ্যাঁ হয়ে গেছে অত কি তুই তো আবার বাঘের মতো আবার নিরীক্ষ থাকিস ফাঁস করে ঘুরে যাস বাঘ যেরকম ওইরকম ই করে ওইরকম করিস বাঘ তো গায়ে একটু নিরিখ ঠিরিক ফেল হয় তোর তো নিরিখ ফেল নেই আড়িতে আমাকে দিয়ে পড়ি যায় না জানো থাক হ্যাঁ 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 মার কাজ যাচ্ছে দেখো এদিকে খাই যদি দিই না ওইদিকে যা মার কাজ যা যা